যারা আমার চ্যানেলের সাথে যুক্ত আছে বা যারা হোমিওপ্যাথি নিয়ে চর্চা করে তাদের জন্য এই ভিডিওটি। আমার কাছে যিনি এসছেন এনার বয়স হচ্ছে 46 বছর। ইনি এসেছেন আমার কাছে মূলত ইজিলি ক্যাচেস কোল্ড, এবং এই ক্যাচেস কোল্ড উনি সাফারিং ফ্রম চাইল্ডহুড, বাচ্চা বয়স থেকে, and the suffering from left shoulder joint pain হচ্ছে। এটা প্রায় 1 মাস ধরে, সাফারিং ফ্রম 1 মান্থ, 1 মাস ধরে উনি এতে কষ্ট পাচ্ছেন। অ্যান্ড হিজ ভয়েস আর হাস্কি, তো এই নিয়ে উনি এসছে আমার কাছে। আরেকটি সমস্যার কথা যেটা বলেছে আমাকে, কিন্তু আমি যেহেতু চোখে দেখতে পারলাম না তাই আমি বলতে পারছি না যেটা কি হয়েছে, যে হেমাটোমা না একাইমোসিস, আমি এটার কোনোটাই বলতে পারছি না। কিন্তু উনি আমাকে বলছেন যে স্কিনের নিচে কি হয়, লাল হয়ে যায়, রক্ত মাঝে মধ্যে জমাট বেঁধে যায় এবং সঙ্গে সঙ্গে সেটা কিছুক্ষণ বাদে চলেও যায়। তা আমি যেহেতু চোখে দেখতে পারিনি, আমি কোনো নামকরণ বলতে পারছি না, এটা ওনার কথা অনুযায়ী। এই সমস্যাগুলি নিয়ে উনি এসছেন। এখন এই সমস্যাগুলির সাথে সাথে আমাদের অন্যান্য কিছু জানতে হয়, কারণ এই সমস্যার কথা শুনলেই আমাদের হোমিওপ্যাথিতে ওষুধ হয় না। আমাদের হোমিওপ্যাথি যারা চিকিৎসা করি, প্রকৃত হোমিওপ্যাথি চিকিৎসা করতে রোগ ডায়াগনোসিসের থেকে হচ্ছে রুগীকে আগে চিনতে হবে, কারণ হোমিওপ্যাথি ট্রিট দ্য পেশেন্ট নট দ্য ডিজিজ। অর্থাৎ একজন রুগীকে চেনো, সেই রুগীর যা চরিত্র দেবে, রুগীর যা সাইন সিমটমস দেবে, তার উপরে নির্ভর করে আমাদের ওষুধ সিলেকশন করতে হবে। এখন এনাকে এই ইজিলি ক্যাচেস কোল্ড, বাচ্চা বয়স থেকে উনি কষ্ট পেয়েছে, এর জন্যই উনি মূলত এসছেন, এবং তার সাথে অন্যান্য যে সমস্যাগুলি বললাম সেগুলিও। কিন্তু ওনাকে দেখা যাচ্ছে যে উনি কিছুদিন আগে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছিলেন, ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে, এবং তিনবার উনি টাইফয়েডে আক্রান্ত হয়েছে, 4বার। আর যেটা জানা গেল সেটা হচ্ছে ওনার স্কিন ডিজিজ হয়েছিল খুব বাচ্চা বয়সে। বাবা মার ক্ষেত্রে যেটা জানা গেল যে মায়ের ক্ষেত্রে নিউমোনিয়া হয়েছে, এবং তার এক কাকা ক্যান্সারে আক্রান্ত হয়ে ডেথ পজিশনে গেছেন, কারণ হচ্ছে ক্যান্সার হয়ে মারা গেছেন। এবার আসি ওনার জেনারেল কিছু সিমটমস, যেগুলিকে আমাদের খুবই প্রয়োজন, যেগুলিকে নিয়ে আমরা বলতেই পারি বা যার জন্য আমাদের হোমিওপ্যাথি ওষুধ সিলেকশন করতে হবে। ওনার একটুতে ঠান্ডা সর্দি কাশি লেগে যায়, গায়ে গরম ভাব বেশি না শীত ভাব বেশি? গরম ভাব বেশি। জল পিপাসা নর্মাল বলতে উনি নিজে থেকে বেশ, মানে নর্মাল বলতে কি, আমরা যেটা নর্মাল বলছি এই কারণে, ওনার পিপাসা লাগে কি লাগে না উনি বোঝে না, কিন্তু সারাদিনে ক লিটার জল পান করেন? 4 থেকে 5 লিটার জল খাচ্ছেন উনি। তবে আপনি জল খাওয়াটা একটু কমাবেন, 5 লিটার না। উনি ঘাম কিরকম হয়? গরমকালে অত্যাধিক ঘাম হয়, শীতকালে হয় না। আর যেটা ওনার জানা গেল যে উনি ডিম খেতে খুব ভালোবাসেন, মাছ, রাইস খেতে ভীষণ ভালোবাসেন, রাইস খেতে, তাই তো? একদম রাইস খেতে খুব ভালোবাসেন, আর তার সাথে মিষ্টি খেতে ভালোবাসেন। আর মাছের মধ্যে কোন ধরনের মাছ? ছোট মাছ খেতে খুব ভালোবাসেন। খাবার দাবার উনি একটু উষ্ণ গরম খেতে ভালোবাসেন। আইসক্রিম খেতে ভালোবাসেন, ঠান্ডা সেরকম একটা পছন্দ করেন না। টক একদম পছন্দ করেন না। ওনার এক পিকুলিয়ার সিমটমস হচ্ছে, বলছে ডাক্তারবাবু বারবার আমাকে এই কথাটি বলেছে, ডাক্তারবাবু আমি স্নান করতে খুব ভালোবাসি। স্নান করতে মানে বাথরুমে গেলে পরে, মানে স্নানের জায়গায় যখন যাবেন উনি, বলছে লোকে দরজা পিটিয়ে আমাকে ডাকতে হয়, শাওয়ারটা খোলা থাকে, যে কতক্ষণ ধরে উনি স্নান করবেন, এত স্নান করতে ভালোবাসেন। আর যেটা ওনার জানা গেল যে ওনার স্টুলের কিছু সমস্যা হচ্ছে, সারাদিনে 2-3 বার করে যেতে হচ্ছে, সকালে যেতে হয়। ওনাকে জিজ্ঞাসা করেছিলাম কিসে ভয়, উনি বললেন আমার সব কিছুতেই ভয়। প্রথমেই বলে উঠেছে সব কিছুতে ভয়, তারপরে অ্যানালাইসিস করতে গিয়ে জানতে পারলাম ওনার অন্ধকারে বেশ ভয়। আমি বললাম কি করে বুঝবো অন্ধকারে? বলছে আমি যদি অনেকটা বড় লাইট জ্বালিয়ে শুতে হবে, আর উনি যে স্বপ্নটা দেখেন সেই স্বপ্ন হচ্ছে নিজের ফ্যামিলি নিয়ে স্বপ্ন। রাগ রয়েছে মারাত্মক, রাগ মারাত্মক, আর তার সাথে রিলিজিয়াস এবং অ্যাংজাইটি। যেটা জানা গেল সেটা হচ্ছে ফ্যামিলি যে কোনো বিষয় নিয়ে ওনার প্রচণ্ড অ্যাংজাইটি।
এখন এই যে ফ্যামিলি বিষয় নিয়ে অ্যাংজাইটি, এবার আসি আমি যদি রেপার্টরিতে দেখি তাহলে হচ্ছে কি মাইন্ড, অ্যাংজাইটি, ফ্যামিলি অ্যাবাউট, ফসফরাস, আমি যে ওষুধটিকে সিলেকশন করেছি ফসফরাস। এখন আমার অনেক বন্ধুরা বলবেন যে ফসফরাস তো মিষ্টি খেতে পছন্দ করে না, এটা তো নেই। তাহলে পরে বলবো যে আমাদের যদি রেপার্টরি দেখি, রেপার্টরিতেও কিন্তু আছে ডিজায়ার ফর ফসফরাস, সুইটস, ডিজায়ার, এই যে আছে ফসফরাস, ডিজায়ার, ফসফরাস, সুইটস। তো সেই কারণে এই সমস্ত সিমটমসের উপরে নির্ভর করে আজকে ওনাকে আমি ফসফরাস 0/1 দিচ্ছি। ওনার যে সর্দি কাশি নিয়ে এসছেন, আমি আশা করি খুব ভালো থাকবেন। এবং আমরা জানি যে স্কিনের তলায় যদি কোনো এরকম হেমারেজিক কন্ডিশন হয়, সেক্ষেত্রেও আমাদের ফসফরাস কাজ করে। এছাড়া অন্যান্য ডিজায়ার ফর বাথিং, এটাও ফসফরাসে রয়েছে। টক খেতে ভালোবাসে না, এটাও ফসফরাসে রয়েছে। রাইস খেতে ভালোবাসে, খুব বেশি পছন্দ করে রাইস খেতে, সেটাও কিন্তু আমাদের ফসফরাসে রয়েছে। যদি আমরা দেখি যে ক্র্যাপস রাইস, সেক্ষেত্রেও কিন্তু আমরা দেখতে পারবো। তাই আরেকটি যেটা যে আবার বলছি যে কোনো বইতে আছে যে ডিম খেতে ভালোবাসে। যদি আমি দেখি, দিস ইজ দ্য ফসফরাস, এই যে দেখুন এগ, এবং তার সাথে রয়েছে রাইস, সুইটস, প্রচণ্ড ভালোবাসে। তাই ওনাকে আমি ফসফরাস 0/1 আজকে দিচ্ছি। আমি আশাবাদী উনি যথেষ্ট ভালো থাকবেন। তবে আমাদের তো চেষ্টা করতেই হবে, কারণ উনি দীর্ঘদিন ধরে অসুস্থ রয়েছেন। নিশ্চয়ই অন্যান্য জায়গায় চিকিৎসা করেছেন তো, একদম অনেক জায়গায় চিকিৎসা করেছেন, তাতে ওর যখন রেজাল্ট হয়নি, আমাদেরও সেই চেষ্টা করতে হবে। তবে আমি আশাবাদী যে উনি এতেই সুস্থের দিকে এগিয়ে যাবে। ধন্যবাদ, আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম। একদম ঠিক আছে।